হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সিম্পল আলু গোবি তরকারি। তো আমার স্টাইলে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখো, এখানে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর গোটা জিরে। একটু নেড়ে নিচ্ছি কয়েক সেকেন্ডের জন্য। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে নেব। তো দেখো হালকা ব্রাউন কালার হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে একটু নেড়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিলাম এখানে টমেটো, ছোট ছোট দুটো টমেটো নিয়েছি। টমেটো দেওয়ার পর আমি একটু নেড়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি দেখো একটু স্বাদ মতো নুন। আর নুনটা দিলে তাড়াতাড়ি টমেটো পেঁয়াজটা নরম হয়ে যাবে। তো দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছে। তো দেখো টমেটো পেঁয়াজটা বেশ ভালোভাবে গলে গেছে। এরপরে একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। তো এখানে দেখো আমি দিচ্ছি 1 চামচ হলুদ পাউডার, দিচ্ছি 1 চামচ লঙ্কা পাউডার, 1 চামচ ধনে পাউডার আর হাফ চামচ জিরে পাউডার দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি মটর, তো এবারে আমি দিয়ে দিচ্ছি কপি আর আলুটা। কপি আলুটা তোমরা একটা প্রেসার কুকারে সিটি দিয়ে নিতেও পারো। তো আমি সিটি দিয়ে আমি দিয়ে দিচ্ছি। এটা একটু হতে টাইম লাগবে কিন্তু টেস্ট লাগে এটা বেশি, কারণ ভাজা হবে তো। তো এইভাবে কভার করে করে তুমি কুক করলে বেশি টেস্ট হয়। তো ভালো করে আমি নেড়ে নিচ্ছি, দিয়ে কভার করে দেবো। তো দেখো ভালো করে নেড়ে নিয়েছি। এবারে কভার করে আমি ফ্লেমটা লো করে দেবো, দিয়ে 5 মিনিট পরে দেখব। তো দেখো আমি মিডিলে দুবার নেড়ে দিয়েছি। তো আলু আর বাঁধাকপি পুরো সিদ্ধ হয়ে গেছে। তো এবারে লাস্টে আমি দিয়ে দেবো একটু গরম মশলার পাউডার, দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ধনেপাতা। তো কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর অনেক অনেক শেয়ার করে দিও। তো চলো শেষ করছি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।